হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে 6 পিস জাভা পাখি পাঠাবো নওগাঁতে। এটা হচ্ছে বগুড়া শেরপুর উপজেলা থেকে নওগাঁর যে বাসগুলো রয়েছে ওই বাসগুলোর মাধ্যমে আজকে নওগাঁতে এই জাভা পাখিগুলো পাঠিয়ে দেব। তো যাই হোক, ডেলিভারি নিয়ে এটাই আমার প্রথম ভিডিও। এর আগে আমি ডেলিভারি নিয়ে কোনো ভিডিও আমার ফেসবুক পেজে অথবা আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেইনি। তো এখন থেকে নিয়মিত পাখির ডেলিভারি নিয়ে ভিডিও আপলোড দেওয়া হবে। তো চলুন আর কথা বাড়াবো না, আগে পাখিগুলো ধরে আমাদের রেডি করতে হবে ডেলিভারির জন্য। প্যাকিং ট্যাকিং যা যা করা লাগে এগুলো করে নিয়ে আমরা সরাসরি চলে যাব বাস স্ট্যান্ডে, এবং বাস স্ট্যান্ডে গিয়ে এই নওগাঁর যে বাসগুলো রয়েছে এই বাসগুলোর মাধ্যমে পাখিটা পাঠিয়ে দেব। তো সম্পূর্ণ প্রসেসটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই 6 পিস জাভা পাখি পাঠানো হবে আজকে নওগাঁতে। এদেরকে আমি আগেই ধরে আলাদা করে নিয়েছি একটা খাঁচায়। এখন এদেরকে ধরে যেই ক্যারিং কেজে আমি দেব, সেই ক্যারিং কেজটা আগে একটু রেডি করে নিতে হবে। ওই কেজটা আগে রেডি করে নিই, চলুন। তো এই হচ্ছে আমাদের পাখির ক্যারিং কেজ। এটা সাধারণত প্লাস্টিকের হয়ে থাকে। তো যাই হোক, এটাতে করে আমি পাখিগুলো বেশিরভাগ সময় পাঠাই। আর যেহেতু 6 পিস একটু বেশি পাখি, তার জন্য এই কেজটা ব্যবহার করাই ভালো। তার জন্য কেজটাকে আগে চারদিক দিয়ে মানে 3 দিক দিয়ে পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি, যেন পাখি যখন পুপস করবে সেটা বাইরে না পড়ে সেই জন্য। আর সরাসরি বাতাসটা যেন পাখির গায়ে না লাগে এই জন্য, যাতে পাখিগুলো পরবর্তীতে সুস্থ থাকে। তো এখন পাখিগুলোকে আমি এই খাঁচার ভিতর ঢুকিয়ে দেব। তো পাখিগুলোকে ধরা শেষ, ধরে খাঁচার ভিতর দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখন ডেলিভারি দেওয়ার জন্য রেডি। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে যিনি নওগাঁ থেকে রিসিভ করবেন ওনার নাম, এবং যেই জায়গাতে রিসিভ করবেন সেই জায়গার নাম এবং তার ফোন নাম্বারটা, এই তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এই তিনটা জিনিস আমি পাখির খাঁচার গায়ে লিখে এটা আটকিয়ে দিয়েছি। তো এখন আমাদের এখানে আর কোনো কাজ নাই, আমরা এখন সরাসরি চলে যাব বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে গিয়ে নওগাঁর যে বাসগুলো আসে ওইগুলোতে আমরা পাখিগুলো পাঠিয়ে দেবো। তো এখন বাজে সকাল 8:30, 9টার দিকে সাধারণত নওগাঁর যে বাসগুলো এইগুলো শেরপুর হয়ে নওগাঁতে যায়। তো আমাদের এখন বাস স্ট্যান্ডে যেতে হবে, ওখান থেকে কন্ট্রাক্টরের সাথে কথা বলে ওনার হাতেই পাখিটা মূলত পাঠাবো। তো আমরা বাস স্ট্যান্ডে এসে পড়েছি এবং বাসের জন্য অপেক্ষা করতেছি। বাস চলে আসলে আমরা কন্ট্রাক্টরের সাথে কথা বলে ওনার হাতে পাখিটা পাঠিয়ে দেব। যেহেতু আমি পাখি সাধারণত একাই পাঠাই, তাই ওই সময় আমার জন্য ভিডিও করাটা সম্ভব হয়নি। আমি মোবাইলটা রেখে দিয়ে কন্ট্রাক্টরের সাথে কথা বলে এবং ওনার ফোন নাম্বার নিয়ে আমি পাখিটা পাঠিয়ে দিয়েছি। আর কন্ট্রাক্টরের ফোন নাম্বারটা আমি যে রিসিভ করবে তাকে দিয়ে দিয়েছি। আর পাখি পৌঁছার পর উনি আমাকে মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছেন যে পাখি ঠিকঠাক মতো পৌঁছে গেছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়টা। আমি পাখি সাধারণত কীভাবে পাঠাই এই বিষয়টা আমি শেয়ার করেছি আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনারা এনজয় করেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।